সংকলনটি রচনা করেছেন তন্ময় নাগ এবং ডক্টর সুমিতা চট্টোপাধ্যায়। তাদের কিছু কবিতা ও না কবিতার অংশ দিয়ে সংকলনটি তৈরি করেছিলাম আমি, তারই একটু অংশ বিশেষ আমি শোনাচ্ছি। ছোটবেলায় বৃষ্টির প্রথম ফোঁটা মাটিতে পড়লেই একটা অদ্ভুত সুন্দর গন্ধ ভেসে বেড়াতো, সোঁদা মাটির গন্ধ। ঝিরঝিরে শীতল বাতাসে জমে থাকা গুমোট ভাব কেটে গিয়ে গন্ধটা যখন নিঃশ্বাসের সঙ্গে মিশে যেত, তখন মনে হতো বাংলার মাটি ছাড়া এমন ভালোবাসার গন্ধ ভূভারতে আর কোথাও পাওয়া যাবে না। ওই রে বাউল, একতারাতে দুলছে মায়া, দিঘির জলে আকাশ হলো আধার ছায়া, লাল মাটিতে হাওয়ার চাদর, সবুজ পাতায় মেঘের আদর, আমের ঝরা মুকুল হাসে খেলে খেলে। কই রে বাউল, সুর কই তোর আমায় নিয়ে? জল জমে যায় রাস্তা মেপে ভোরের আলোয়, কাগজ ছেঁড়া নৌকো ভাসে আমার খেলায়, কল্পনাদের দূর থেকে দূর পৌঁছে দিতে। বাউল রে, তোর গান বেঁধে যা আমায় নিয়ে, আয় না বাউল একতারাতে স্বপ্ন নিয়ে। বয়ঃসন্ধির ভালোবাসা জড়তাকে সঙ্গী করে ভেসে বেড়ায় কল্পনার দৃষ্টিবিলাসে। ইট কাঠ পাথর সেচা ঘরের বাইরে বৃষ্টি এলে মনে হয় মনের ভিতরে বৃষ্টির তীব্রতা অনেক বেশি। আর একটু ঘন হয়ে কাছে নেমে এসো মেঘ, আমার কাজল এখনো তোমাকে হারাতে পারে অনায়াসে। আমি ভিজলে লোকে বলে বেহায়া, না ভিজলে বৃষ্টি বলে সত্তর। তুমি যদি আমার পাশে এসে খানিক বসতে পারো মেঘ, আমি তাহলে শোনাতে পারি আমার নারী কথা। ফিসফিস করে তোমার কানে কানে বলতে পারি এক নারী থেকে অন্য নারীতে পার্থক্য শুধু লোক চক্ষুতে। যৌবনের নির্ভীক মনে যুক্তি আর অযুক্তির বিতর্ক ঘিরে মেঘ বৃষ্টি মিলে মিশে একাকার হয়ে হারিয়ে দিতে চায় সময়কে। ভাবনারা এক দিশা থেকে অন্য দিশায় ভেসে বেড়ায়, সীমানার তোয়াক্কা না করে। তোমার দেশে মেঘের আনাগোনা, আমার দেশেও মেঘ করেছে কালো। তোমার দেশে বৃষ্টি হলে বলো, আমার দেশে ঝড়ের এলোমেলো। মেঘ মানে না, ঝড় মানে না বাঁধ, অনুমতি নেয় না কোনো পাখি। মানুষ বলেই বিভাজনের পথে আমরা শুধুই আলগা হতে থাকি। সময়ের সঙ্গে সঙ্গে বাড়তে থাকে বয়স, বাড়তে থাকে দায়িত্ব কর্তব্য, প্রতিদিন প্রতিনিয়ত। সংসারের মায়া আর সংসারের দায়িত্ব কখন যে সমার্থক হতে শুরু করে আমরা কেউ টের পাই না। এখন বৃষ্টি আর আমাকে ছুঁতে পারে না। আমি এক ছুটে চলে এসেছি বয়সের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে। এখনো মেঘ জমে, মেঘ ভাঙে, গাছেরা স্নান সেরে নেয়, পাখিরা গান ধুয়ে নেয়। আমার ব্যস্ততার বাঁধ ছাপিয়ে কাঁচের জানলার ওই পারে বৃষ্টি ভেজা কৃষ্ণচূড়া আর আমাকে ডাকে না। এখন আর বৃষ্টি আর আমাকে ছুঁতে পারে না। বৃষ্টিমুখর ছোটবেলায় মায়ের সন্ধ্যারতি আর বাবার গল্প বলার আবেশে ভাবতাম এই বুঝি জীবন। এখন বুঝি জীবন মানে শুধু একমুখী বয়ে চলা এক নদী। সে নদী বৃষ্টি বুকে কুল ছাপিয়ে যেতে চায় বারবার, কিন্তু পারে না। যদি কখনো তা পেরে যায় তাহলে চোখের সামনে এসে দাঁড়ায় আর এক জ্বলন্ত বাস্তব। বৃষ্টি আমার ভাঙা মাটির তিস্তা ভেজা পাড়, ক্লান্ত বাঁধে বাঁচার আশায় নিভন্ত সংসার। মাটির বুকে তরুণ গাছের আগাম টলমল। বৃষ্টি মানে নদীর বুকে ভয়ের ছলাৎছল। বৃষ্টি আমার, বৃষ্টি তোমার, মেঘের সরোবরে ভাসতে থাকে ভাষার আবেগ দিগন্ত পার করে।
এক মা আদর, এক মা লড়াই, এক মা ভীষণ ভয়ে, এক প্রকৃতি ভিন্ন স্বাদে অধরা অধ্যায়। তবু তো জোর গলায় বলতে পারি না, বৃষ্টি তোমায় আমি চিনি না। বলতে পারি না, বৃষ্টি তোমার সঙ্গে কোনো সম্পর্ক রাখবো না। জীবন সাময়িক হলেও বৃষ্টির সঙ্গে জীবনের সম্পর্ক চিরন্তন। তাই তো অস্তিত্ব হারিয়ে যায়, কিন্তু বেঁচে থাকে ভাবনা। এক আকাশ মেঘের কোলে বিন্দু বিন্দু জমতে থাকা বৃষ্টির ভাবনা। কেউ জানে না কখন তারা ঝরবে, ভিজিয়ে যাবে আমাদের আরও একবার। নমস্কার। অনুরাধা মুখার্জিকে আন্তরিক ধন্যবাদ। এখন আবৃত্তিতে